হ্যালো বন্ধুরা, কি ভাবছেন আজকে কী রেসিপি নিয়ে এসেছি? চলো দেখে নিই আজকে রেসিপিটা কী। প্রথমে নিয়ে নিয়েছি তেল, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন বাটা, আদা বাটা দিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে নেব। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এর ওপর থেকে দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আজকের মতো পুরটা রেডি করে নিয়েছি। এবার আগের থেকে সেদ্ধ করে রাখা ডিমগুলো ছাড়িয়ে রেখেছি, ছুরি দিয়ে আমি দুভাবে কেটে নেব। এবার আলু ফুটা দিয়ে ডিমের উপর আলু ফুটে এভাবে লাগিয়ে নেব। তারপর দিয়ে দিলেও ময়দার উপরে একটা কোট করে নেব। ময়দা জল দিয়ে আরেকবার কোট করব। তো ব্রেড ক্রাম্বস দিয়ে আমি আরেকবার কোট করব। এভাবে আমি ডবল কোট করে নেব। আমার সব ডিমগুলো এভাবে কোট করা হয়ে গেছে। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। এবার কোট করে রাখা ডিমগুলো দিয়ে দিব। আমার সব কোট করে রাখা ডিমগুলো ভাজা হয়ে গেছে। কেমন হয়েছে বন্ধু, কমেন্ট করে বলো।